আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আজকে আমার বাসায় কয়েকজন মেহমান আসবেন। মেহমানদারি করব এই নিয়তে মোটামুটি মেহমানদের বসার জন্য জায়গা, এখানে 7-8 জন মেহমান বসার জায়গা অ্যারেঞ্জ করছে। এই জায়গায় প্রথমে এসে এই জায়গায় বসবে, এরপরে ডাইনিং টেবিলে নিয়েই খাওয়া দাওয়ার আয়োজন করবে। যে স্টারলিটের চেয়ারম্যান সাহেব নিকুঞ্জ এবং আসাদ ভাই নিকুঞ্জ, ওনাদের সঙ্গেই একটা অনুষ্ঠানে কথা হয় যে আমার বাসায় একটু খাওয়া দাওয়ার আয়োজন। সেই হিসেবে আমার পূর্বের আবাসস্থল নিকুঞ্জ দুর্গের বড় মসজিদের ইমাম সাহেব আসবেন, মুয়াজ্জিন সাহেব আসবেন, এবং আমি যে বর্তমানে 10 নম্বর সেক্টরে থাকি, এই 10 নম্বর সেক্টরে সেন্ট্রাল মসজিদের ইমাম সাহেবকেও বলা হয়েছে। এছাড়াও আরো কিছু মেহমান থাকবেন। এখানেই খাওয়া দাওয়ার, এই যে ডাইনিং টেবিল দেখালাম, এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হবে। খাবারটা আসলে বাইরের থেকে নিয়ে আসা হবে। এটা অ্যারাবিয়ান সুলতান, অ্যারাবিয়ান খাপসু বলা হয়। অলরেডি আমাদের খানা চলে আসছে। এইটাই সেই খানা যে টেবিলে ফয়েল পেপার দিয়ে মোড়ানো আছে যাতে গরম থাকে। বিশাল বড় প্লেট, এই প্লেটে মোড়ানো আছে। এতে 12 জন লোকের খাবার, যারা রান্না করে পাঠাইছে যে হোটেল থেকে, ওনারা বলছে 12 জনের বেশি খেতে পারবে। আসলে খানা দানা শেষে আমরা দেখছি যে খানা 12 জন লোক খাওয়ার পরেও প্রচুর পরিমাণে খানা জমা রয়েছে।